অস্কার কবিতা বীর পুরুষ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে, তুমি যাচ্ছ পালকিতে মা ছড়ে দরজা দুটো একটুকু ফাঁক করে, আমি যাচ্ছি রাঙা ঘোড়ার পরে টগবগে তোমার পাশাপাশি, রাস্তা থেকে ঘোড়ার ফুলে পড়ে রাঙা ধুলে মেয়ে ঘুরিয়ে আসে, সন্ধ্যে হলেও সূর্য নামে কাঠে এলেন যেন জোড়া দিঘির মাঠে, ধুধু করে যেদিক পানে চাই কোনো পানে জনমানব নাই, তুমি যেন আপন মনে তাই ভয় পেয়েছ ভাবছ এলেন কোথা, আমি বলছি ভয় করো না মা গো, ওই দেখা যায় মরা নদীর সোঁদা, ছোট কাটাতে মা চলছে ঢেকে মাঝখানেতে পথ গিয়েছে দেখে, গরু বাছুর নেই তো কোনোখানে সন্ধ্যে হতেই গেছে গায়ের পানে, আমরা কোথায় যাচ্ছি কে তা জানে, অন্ধকারে দেখা যায় না ভালো, তুমি যেন বললে আমার ডেকে দিঘির ধারে ওই যে কিসের আলো, এমন সময় হা রে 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 ওই যে কারা আসতেছে ডাকছে রে, তুমি ভয় পালকিতে এক কোণের ঠাকুর দেবতা স্মরণ করছো মনে, বেড়াগুলো পাশের কটা বনে পালকি ছেড়ে থাকছে থরে থরে, আমি যেন তোমায় বলছি ডেকে আমি আছি ভয় কেন মা করো, হাতে লাঠি মাথায় চাকরা চুল কানেদাদের বোঝা জবার ফুল, আমি বলি দাঁড়া খবরদার এক পা কাছে আসিস যদি আর, এই চেয়ে দেখ আমার তলোয়ার টুকরো করে দেবো তোদের সেরে, শুনে তারা লক্ষ্য দিয়ে ওঠে চেঁচিয়ে উঠলো হা রে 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 রে, তুমি বললে যাস না খোকা ওরে, আমি বলি দেখো না চুপ করে, ঘোড়া নিলেন তাদের মাঝে ঝয় তলোয়ার ঝনঝনিয়ে বাজে, কি ভয়ানক লড়াই হলো মা যে শুনে তোমার গায়ে দেবে কাটা, কত লোক যে পালিয়ে গেল ভয় কত লোকের মাথা পড়বে কাটা, এত লোকের সঙ্গে লড়াই করে ভাবছ খোকা গেলই বুঝি ধরে, তখন আমি রক্ত মেখে ঘেমে বলছি এসে লড়াই গেছে থেমে, তুমি শুনে পালকি থেকে নেমে চুমু খেয়ে নিচ্ছ আমার গোলে, বলছো ভাগ্যে খোকার সঙ্গে ছিল কি দুর্দশাই হত্যা না হলো, রোজ কত কি ঘটে যাহা তাহা এমন যেন সত্যি হয় না আহা, ঠিক যেন এক গল্প হয়।